মাসিমারা নমস্কার, কেমন আছো? আমরা ভালো আছি, আপনার আশীর্বাদে। রাগে চাল গুড়াঙ্গ সাজনা আনছে বাজারে গনে। তাহারে ই করছি, সাজনা আনছি, মুরগি আনছি, এটা দেখে নেই বানাইতে, খাইতে দাম খালি বানাইতে দেখে নেই। সাজনাটা দেখে গেছি কাটা, সাজনা দিয়ে সরিষা দিয়ে রানবো আর মাংস দিয়ে দিয়ে গাছটা ধরো। নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও তো ভালো আছি। তো এক সপ্তাহ থেকে এলাম বাপের বাড়ি, তো আজকে আইসি যে পূজার বাপের মুরগি নিয়েছি পোলট্রি। তো ওই কদিন তো মানুষ, আমরা তো মানুষ, পূজা কথা আমি তিনজনই মানে বেশি খাওয়াইয়া মানে তাইতে মানে কদিন এরা খায় নেই, খালি বটি বটি খেয়ে আসাল। আর আমার কথা শুনছে বলে আজকে আহমু আর যে মাংস নিয়ে এসি। তো এসি যখন ঠিক মতো, তো 1-1:30 বাজে, তো আমি রান্না করি, তো আমার সাথে থাকেন, দেখতে থাকি। তো সাধারণভাবে রান্না করুন, কারণ রোদ্রের মধ্যে কেবল এলাম এসি যখন, তাহলে আর মারি দিলাম না রান্না করবো। একদিন তো কষ্ট করে রান্ধে রান্ধে খাইলো, তো আমি রান্না করি। তো এই যে সিদ্ধ করে রাখছি আলু, আর না এই যে আলু সিদ্ধ করে রাখছি, ছোট আলু, দেশি আলু, আর সাজনা চুল বানাইছি। তো চুলুক, আমি এটা রান্না করি। তো পূজা তো আমার গ্রামে চৈত্র পূজা নামাই নাই, চৈত্র পূজা নামাইলে তো আর মাছ মাংস খাওয়ান যেত না, তারপরও খাওয়ান যাবো না। আজকেই খাওয়ান যাবো, কালকে মনে খাওয়ান যাবো। বৃহস্পতিবারে মনে হয় বোন আছে মা, আর শুক্রবারে এসে আমডেল। তো 2 দিন আর মাছ খাওয়ান যাবো না। সোমবার দিয়ে দিই, পুরনটা দিয়ে দিলাম, তেজপাতা আর যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ বেটে রাখছি। তো মাংস দিয়ে দিই, আজকে মাই খেয়ে রান্না করি। অনেক রোদ উঠছি, এখানে মনে হচ্ছে চৈত্র মাস। কয়েকদিন তো বৃষ্টিতে আর বাসন্তী পূজার ওই সময় বেশি ততটা গরম রোদ আসল না, এখন অনেক রোদ আর গরম, থাকাটা অসহ্য। আর আলু দিয়ে দিই, লবণ, হলুদ, শুকনো মরিচ, তেল। তো পোলট্রি মুরগিতে বেশি তেল লাগে না, অল্প তেলই গেলে আর দিলাম না। এখন আমি মার বাপের বাড়ি ছিলাম, অনেক মজা ছিল। দাদের বাড়িটা আমাকে দেখতে। তো যে সোমবারটা দিয়ে দিই, মাংস এখন বাবা মাংস আনছে, এখন আমরা মজা করে মাংস খাবো। যে মাংস লাগতেছে, আমাকে আজকে আসছিলাম, বাবা এখন মাংস আনছিল, এখন ভাজা করতেছে মাছ। কেন ধুয়ে দিচ্ছ পূজার মতো? ভালো হয়েছে, কষানো হয়ে গেছে না, মশলা দিয়ে দিই। আর খেয়ে নি রান্না নেই। মাছ না দেয় না, ভাই পাই নাই। পান্নে না, মুসি কিনো লাগবো আর পিট কিনো লাগবো।
লাস্টে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি আর যে মশলা দিয়ে দিই। নামিয়ে নিই। সাজনাটা সর্ষে দিয়ে রান্না করুন, তো তেল দিয়ে দিই। তেজপাতা দিয়ে দিই, ফোড়নটা দিয়ে দিই আর কি। সর্ষেটা পরে দিয়ে দিব। আর রসুন রসুন কুচি করে নিছি আর কাঁচামরিচ। কাঁচামরিচ মাছ সাজনা কেটে রাখছে সাজনা। লবণ, একটু শুকনো মরিচ। রসাটা দিয়ে দিই, সিদ্ধ হইব। তখন জলটা শুকিয়ে গেছে আর সজনাটা যে সিদ্ধ হয়েছে সুন্দর গলে গেছে। আর এখন সরষে বাটাটা দিয়ে দিই। এটা সর্ষের বাসনায় খাওয়া যায়, সর্ষে বাটা হয়ে গেছে গা, নামিয়ে নিই। মুড়া শুটা হয়েছিল ভালো। আমি জালটা খাই না খাওয়া নদী দ্বীপ বয় দুধটা দিতে হবে। আর দুধ দিলে তুমি খাবে না, ঝাল লাগবে। আমি কি না না একটু খেয়ে নাও, দুধ খাও খাও। তো কথা মনে পূজা ওরা আগে বইছিল খাবার, খাবার বেশি খিদা লাগছে তো। আইসে কত দূর থেকে, মামা বাড়ি থেকে কতদিন পরে আইলো দেখতে। প্রথমে সাজনা বড়ি বড়ি কয় নাকি সরিষা দিয়ে দিতে হবে। আর ঝুল দিবে খাবে না তুমি? খাবো, ঝুল দিতে হবে। লবণ কমেছে কি? কদিন শুনাও নে ভাত ছাড়া মনে নেই ইনে দেখতে না দুধ দেখাইছি পেট বেড়েছে গা একসাথে ভালো হয়েছে চতুর মাস দুধ দেখাইছি না এটা করছে ধান ভাঙানো না অনেক বেশি করে খামন ভাঙানো গুলা
লাগে তোরা দি আমায় দাও কে একটু দিস তো না এত না কেন বে তা অল্প সাজনা দিয়ে খাওয়াইছে না যা ভাত নেন ঝালেছি কাল তুমি জাল কম খাইলে তো জাল মানে বেশি আমি তো একটু জাল কম খাই না বন্ধুরা সাজনা ভিডিও ভালো হচ্ছে সরিষাতে সাজনা মাংস তরকারি নিলাম এটা ভালো হচ্ছে আজকে পর্যন্ত সকাল আবার সুস্থ থাকবেন